কেমন লাগতেছে বলো? ভালো, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ, পরিবেশটা, আশেপাশের পরিবেশটা কেমন? ভালো, এই যে আয়ান বাবা, এই কেমন লাগতেছে তোমার? ভালো। হ্যাঁ? ওয়াও, ভালো লাগতাছে। ভালো লাগতেছে। হ্যাঁ। আচ্ছা, जुदा दोनों का रास्ता दूर जाके भी मुझसे तुम मेरी यादों में रहना कभी अलविदा ना कहना कभी अलविदा ना कहना कभी अलविदा ना कहना। আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, আপনার অবশ্যই ছেলে মেয়েদের সময় দেওয়া উচিত। পরিবারকে নিয়ে সপ্তাহে অন্তত একবার ঘুরে দেখা উচিত আশেপাশের প্রকৃতি। এতে যেমন আপনার মানসিক অবসাদ দূর হবে, তেমন আপনার সন্তান ও পরিবারের সাথে একটি মধুর সম্পর্ক তৈরি হবে। ঘুরে বেড়ানোর জন্য দূরে কোথাও যেতে হবে এমনটি নয়, একটু খেয়াল করলে দেখবেন আপনার বাড়ির আশেপাশে এমন মনোমুগ্ধকর জায়গা আছে যা আপনি কখনো লক্ষ্য করেননি। আয়ান বাবা, কেমন লাগলো তোমাকে আজকে ঘুরতে এসে? কেমন লাগছে তোমার? ভালো। ভালো লাগছে। প্রতিটি সন্তান তার মা বাবার কাছ হতে আদর, আনন্দ পাবার আশায় ব্যাকুল থাকে। তাই তো সন্তানের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করুন। হ্যাঁ, হাতে ধরবো। এই যে এখানে দেখেন মরিচের চারা আছে। হ্যাঁ, এতে করে সন্তানের ভয়ভীতি কমে তার ভিতরের ক্রিয়েটিভিটি জাগ্রত হবে। আচ্ছা। হ্যাঁ, মুইলা খাইবা? মুলা, দেখো লাউ ধরছে। দেখো। দৌড়ো না। আবার দুই লাউ ধরতে। কি দেখি। মামা, দিদি আমি। হুম, নামছি। নামছ? উড়ে, উড়ে তোকা। নৌকা? হ্যাঁ, আমি 3 বছর যাবৎ ঢাকা ইপিজেটে জব করি। কখনো আশেপাশের জায়গাটা ঘুরে দেখা হয়নি। তাই তো আজ সাপ্তাহিক ছুটির দিনে বেরিয়ে পড়লাম প্রকৃতির টানে। Oh my God! হ্যাঁ, কি বলছো? ও মাই গড! সুন্দর একটি বিকেল, অসম্ভব ভালো লাগলো। ভেবেও পাইনি জনবহুল শহরের পাশে এত সুন্দর প্রকৃতি লুকায়িত। এটা ঢাকা ইপিজেটের পশ্চিম পাশে ধামসোনা ইউনিয়নের লতিফপুর গ্রাম। ওয়াও! Wow! হ্যাঁ, লাভ দাও, ফটো। What? ওয়াও! বন্ধুরা, ওয়াও! আপনিও বেরিয়ে পড়ুন আপনার পরিবারকে নিয়ে অবসরে। দেখবেন প্রাণ ভরানো তৃপ্তি কাজ করে। পরের ভিডিও অবধি বিদায়। ভালো থাকবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই বাবা, কি না? পানি পানি। কিসের মাঝি? নৌকার নৌকার মাঝি।
সব সখীরে পার করিতে নেব হইয়া নাই আনা, তোমারে বেলায় নেব সখী তোমারে সখীরে পার